হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে ভিন্ন স্টাইলের আনারস কাটিং শেয়ার করব। তো চলুন ভিডিওটা দেখে নেওয়া যাক। আমি প্রথমেই আনারসটাকে খোসা ছিলে নেব, নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি একটা চাকুর সাহায্যে কেটে নেব। এটা আসলে বলে বোঝানোর মতো কিছু নেই, একটু ভালোভাবে দেখলেই আপনারাও করতে পারবেন। তো এটাকে অনেক বেশি মোটা করেও কাটবো না, আবার একদম পাতলা করেও কাটবো না। দেখে তো বুঝতেই পারছেন কিভাবে কাটছি। তো অনেক বেশি যে সুন্দর হচ্ছে তা কিন্তু নয়, অনেক এক্সপার্ট আপুরাই আছেন এর থেকেও অনেক সুন্দর করে কাটতে পারেন। তো যারা আমার মতো নতুন বা আনাড়ি তারা ভিডিওটা দেখে নিতে পারেন, হয়তো কাজে লাগতে পারে। আমি এভাবে চারদিকটাই কেটে নিব, কিছুটা লেবু কাটার মতো আর কি। লেবু আমরা যেভাবে চারদিকটা কেটে নেই, এটাকেও আমরা চারদিক থেকেই কেটে নেব। এভাবে আমি সবটুকু কেটে নিচ্ছি। সচরাচর আমরা যেভাবে আনারস কাটি সেভাবে কাটলে আসলে এই ডিজাইনটা বোঝা যায় না। তো এই ডিজাইনটা আসলে আমাদের হাতে করার কিছুই নাই, আর মহান আল্লাহ তাআলা আসলে এটাকে এভাবেই সৃষ্টি করেছেন। আমরা এতদিন এর সৌন্দর্যটা দেখতে পাইনি। তো আমি একটু চারদিকে কেটে নিচ্ছি। ইচ্ছে করলে এভাবে বড় বড় করেও সার্ভ করা যায়, আবার চাইলে একটু মাঝখানে কেটে ছোট করেও নেওয়া যায়। আমি এভাবে একটু ছোট করেই কেটে দিচ্ছি। এই তো হয়ে গেছে আমার আনারস কাটিং। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্টস ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।